অনেক অনেক দিন আগে সবুজে ঘেরা একটা সুন্দর জঙ্গল ছিল। এই জঙ্গলের নাম ছিল সুন্দরবন। এই জঙ্গলে থাকত একটা ছোট্ট বানর। তার নাম ছিল চিকু। চিকু খুবই চঞ্চল, খুবই দুষ্টু, আর সবচেয়ে বড় কথা, ভীষণ কৌতূহলী। পাতা নড়লেই সে চমকে উঠত, ডাল ভাঙলেই সে লাফ দিত। চিকুর চোখ কান সব সময় খোলা। জঙ্গলের অন্য প্রাণীরা হেসে বলতো, আরে চিকু, তুই তো সামান্য শব্দেও ভয় পাস। জঙ্গলের সবচেয়ে জ্ঞানী ছিল বুড়ো কচ্ছপ, বুদ্ধ কচ্ছুয়া। সে ধীরে ধীরে বলতো, সব জোরে শব্দ করে জিনিস কিন্তু গুরুত্বপূর্ণ হয় না। কিন্তু চিকু কানে নিল না। সে হাসতে হাসতে বলল, আমি জোরে শব্দ পছন্দ করি। একদিন দুপুরবেলা পুরো জঙ্গলটা ছিল একদম চুপচাপ। হঠাৎ ধুম ধাম, চিকু চেঁচিয়ে উঠল, এটা আবার কি? শব্দটা পুরো জঙ্গলে ছড়িয়ে পড়ল। পাখিরা উড়ে গেল, হরিণরা চমকে উঠল। কিন্তু চিকু তার চোখ চকচক করতে লাগল। ওহো, নিশ্চয়ই কিছু বড় ব্যাপার। সে ডাল থেকে ডালে লাফাতে লাফাতে শব্দটার দিকে ছুটে চলল। পথে সে দেখা পেল কালা সাপের। কালা বলল, সাবধানে যা চিকু। চিকু হেসে বলল, জোরে শব্দ মানে শক্তিশালী, আর সে ছুটে গেল। রানী হরিণ বলল, চিকু, আমার কিন্তু ভালো মনে হচ্ছে না। চিকু বলল, তুমি ভয় পাচ্ছ? আর সে উধাও। চিকু পৌঁছে গেল একটা পুরনো জায়গায়, যেখানে ভাঙা দাড়ির চিহ্ন ছিল। সেখানে সে দেখল একটা বড় কাঠের ঢোল গাছে বাঁধা। ঢোলের গায়ে হাওয়া লাগতেই ধুম, চিকু লাফিয়ে উঠল। হঠাৎ ঢোলটা বলে উঠল, কে আমার ঘুম ভাঙালো? চিকু কাঁপতে কাঁপতে বলল, কথা বলার ঢোল? ঢোল বলল, আমি খুব শক্তিশালী, আমার আওয়াজে সবাই ভয় পায়। চিকু বলল, আমিও তোমার মতো খুব শক্তিশালী হতে চাই। ঢোল বলল, জোরে জোরে আওয়াজ করো, তাহলেই সবাই তোমাকে মানবে। পরদিন সকালেই চিকু সেই উপদেশ মানল। আমি খুব শক্তিশালী, এই বলে চিকু খুব জোরে জোরে চিৎকার করতে লাগল। পুরো জঙ্গলটা অশান্ত হয়ে উঠল। পাখিরা চুপ, হরিণরা দৌড়ে পালালো। ছোট হাতিটা কাঁদতে লাগল। বৃদ্ধ কচ্ছপ এগিয়ে এলো। এত শব্দ কেন? চিকু বলল, জোরে মানেই শক্তিশালী। বৃদ্ধ কচ্ছপ বলল, মনে রেখো, খালি পাত্রই সবচেয়ে বেশি শব্দ করে। সন্ধে নামল, জঙ্গল অন্ধকার হল। হঠাৎ ধীর পায়ে হাঁটতে হাঁটতে একটা বাঘ এলো। সব প্রাণী ভয়ে কাঁপতে কাঁপতে লুকিয়ে পড়ল। চিকু দৌড়ে ঢোলের কাছে গেল, আমাদের বাঁচাও। বেচারা ঢোল একদম চুপ।
বাঘ আস্তে করে গর্জন করল আর বলল, চলে যাও। এই বলে বাঘ আবার ধীর পায়ে হাঁটতে হাঁটতে চলে গেল। ঘট, ঢোলটা ভেঙে পড়ল। চিকু বলল, ও মা, এর তো নিজের কোনো শক্তিই ছিল না। বৃদ্ধ কচ্ছপ বলল, সত্যিকারের শক্তি নীরব হয়। চিকু মাথা নিচু করে বলল, আমি ভুল করেছিলাম। দিন গেল, চিকু বদলে গেল। সে সবাইকে সাহায্য করতে লাগল। সে মন দিয়ে সবার কথা শুনত। জঙ্গল আবার আগের মতো শান্ত হল। হাওয়া লাগলে ভাঙা ঢোলটা হালকা শব্দ করত। চিকু হাসল আর বলল, সব জোরে শব্দের মানে হয় না। জঙ্গলটাও আবার হো হো করে হাসতে লাগল। সব জোরে শব্দ করা জিনিস গুরুত্বপূর্ণ নয়। চিকু হাত নাড়ল। বিদায় বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন গল্প নিয়ে।